கர்மாணி பிராண கர்மாணி ஆத்மசஞ்சம யோகாக்னௌ ஜுஹதி ஜ்ஞானதீபிதே த்ரவ்யஜ்ஞா கபூஜ்ஞா தா ଖୁସା ବାନ୍ଧିବ ପାଟିରୁ ଲାଭ ବାହାର କରିବ।
সুস্বাদী অলগা প্রকৃতির ভিতরে অলগা সুস্বাদার জীবন না যুবর খুসাদি সে খুসাদির জীবন না কিন্তু ভিতরে যে প্রকৃতি অছি তার হাত গোড় আছে না দোকান কোণ অছি তার জীবন অছি সে খোসা রয়েছে চাষী মানে তাকে কেমিতি কোণ করে গরম পানিতে পকাই কীটের ভিতরে মরি যায় তার সে খোসা গুড়ি ধরে তাকে সে সূতা কু আগে আড়ে বাহার যদি সূতা ছিড়ি গলা তা পাখে সূতা লগে সে কৌশল জানি গুড়ে সূতা তৈরি করি সে খোসা উপরে গুড়ে গুড়ে কুকোসারু পচাশ হাত লম্বর সূতা বাহারা কুকোসারু অশি হাত লম্বর সূতা বাহারা ছোট খোসা হয়েছিল সে সূতারে পাত অর্থাৎ দশর ইত্যাদি সব সেই সূতারে বুঝন্তি এবং ଆମ ସନାତନ ସଂସ୍କୃତିରେ ତାହା ଅପରାଣ ପଦାର୍ଥ ବା ଅମଳିନ ପଦାର୍ଥ ଓ ବସ୍ତ୍ର ରୂପେ ଗ୍ରହଣ କରାଯାଏ ଶୌଚା ଶୌଚ ବର୍ଜିତ ତାହା ଶୁଦ୍ଧ ବସ୍ତ୍ର ରୂପେ ଗ୍ରହଣ କରାଯାଏ ଅମଳିନ କହିଲେ ମହିଳା ଯେ ତା ଦେହରେ ଲାଗିବନି ତାକୁ ସଫା କରିବାକୁ ହବନି ସେ କଥା ନୁହଁ ତେବେ ଏମିତି ପାଟ ଜାତୀୟ କେତେକ ବସ୍ତ୍ର ଅଛି ତାକୁ ମହିଳା ଆସିଲେ ନା ଖରାରେ ପକେଇଲେ ସେ ସଫା ହେଇଯିବ ଯାହା ହଉ ସେ ପୋଷାକ ଯେମିତି ତା ଉପରେ ଗୋଟିଏ ପୋଷାକରେ ତିଆରି କରିଥାଏ ଠିକ ସେଇଭଳିଆ ଆମର ଯୋଉଟା ବାସ୍ତବ ସ୍ୱରୂପ ଭିତରେ ଅଛି ସେ ତିନିଟା ଖୋଳ ତା ଉପରେ ପକେଇଛି ତିନିଟା ଖୋଳ ତିଆରି କରିଛି ପୋଷାକ ତ ଗୋଟିଏ ଖୋଳ ତିଆରି କରିଥାଏ ଗୋଟିଏ ଖୋଳ ତିଆରି କଲେ ବୋଲି ସେଥିରେ ତିନିଟା ଖୋଳ ଥାଏ ତିନି ପ୍ରକାର ସୂତା ବାହାରେ ତିନି ପ୍ରକାର ସୂତା ବାହାରେ ଯୋଉଟା ବାହାର ପଟର ସୂତା ସେଗୁଡ଼ାକରେ କଳା ଦାଗ ଥିବ ଟିକେ ମୋଟାଳିଆ ଆଉ ତାର ରଙ୍ଗ ସେତେ ସଫା ରୁହେ ଯିଏ ମଝିରୁ ବାହାରିବ ଧରିଲେ ଅଶୀ ହାତ ସୂତାରୁ ତିରିଶ ପଇଁତିରିଶ ହାତ ପଳେଇଲା ଉପର ଉପର ଗୁଡ଼ା ତାପରେ ମଝି ବାହାରିଲା ମଝି ଗୁଡ଼ିକ ସଫା ଓ ଛଳା ତାକୁ ଅଲଗା ରଖିବି ସେ ସୂତା ସେ ପଳେଇଲା ପରେ ଶେଷୁକୁଲୁତା ଥିବ ଶେଷୁକୁଲୁତା ଥିବ ସେଟା ସ୍ୱର୍ଣ୍ଣବର୍ଣ୍ଣର ତସର ତାକୁ ଅଲଗା ରଖିବେ ଯଦି ଉପର ସୂତାରେ ତିଆରି ତସରଟି କାଣ୍ଟିଆଟି କି ଚଦରଟି ଶହେ ଟଙ୍କାରେ ବିକ୍ରି ହେଲା ମଝି ସୂତାରେ ତିଆରି ତସରଟି ଖୁବ ମୂଲ୍ୟବାନ ସେ ପାଞ୍ଚଶହ କି ହଜାର ଟଙ୍କାରେ ବିକ୍ରି ହେବ ଏବଂ ଭିତର ସୂତାରେ ତିଆରି ସୁନା ରଙ୍ଗର ଟସର ଚଦର କି ଶାଢ଼ୀ ସେ ତିନି ହଜାର ପାଞ୍ଚ ହଜାର ଟଙ୍କାରେ ବିକ୍ରି ହେବ ତାର ମୂଲ୍ୟ ବଢ଼ିଯାଉଛି ସେ ଭିତର ସୂତାରେ ତିଆରି ବସ୍ତ୍ରଟି ଚଦରଟିଏ ଦେହରେ ପକେଇଛି କି ଶାଢ଼ୀଟିଏ ପିନ୍ଧିଛି ଯଦି ଖରାପ ହୋଇଯିବ ସେ ଚକଚକ୍ କରି ଉଠିବ ସେ ଚକଚକ୍ କରି ଉଠିବ ସୂତାର ମୂଲ୍ୟ ଅଛି ତିନି ପ୍ରକାରର ସୂତାର ରଙ୍ଗରେ କୋଷା ତିଆରି କଲା କିନ୍ତୁ ସବୁ ଗୋଟିଏ କୋଷା କିନ୍ତୁ ତା ଭିତରେ ତିନୋଟି ଭେଦ ଅଛି ସେମିତି ଆମ ସ୍ୱରୂପ ଯୋଉ ଖୋଳୁଟି ଧରିଛି ଆମ ସ୍ୱରୂପ ଯୋଉ ଖୋଳୁଟି ଧରିଛି ପୋଷାକ ତିଆରି କଲା ଭଳିଆ ଏଇଟାକୁ ନିଜେ ସେ ନିଜେ ତିଆରି କରିଛି ସେ ନିଜେ ତିଆରି କରିଛି ବାହାରୁ ଆଣିକିରି କିଏ ତା ଉପରେ ଗଳେଇ ଦେଲି ସେ ତାର ସେ ତିଆରି କରିଛି ସେ ମାତୃଗର୍ଭରୁ ତିଆରି କଲାଣି ମାତୃଗର୍ଭରୁ ହିଁ ତିଆରି କଲାଣି ଗୋଟିଏ କାରଣ ଶରୀର ତାପରେ ଗୋଟିଏ ସୁଫଳ ଶରୀର ତାପରେ ଗୋଟିଏ ସ୍ଥୂଳ ଶରୀର ଏ ସବୁଗୁଡ଼ାକ ତିନିଟା ମିଶି ଗୋଟିଏ ଶରୀର ତିନି ପ୍ରକାର ତିନି ରଙ୍ଗର ସୂତା ମିଶି ଯେମିତି ଗୋଟିଏ ଗୋଷା ବାରଟା ଗୋଟା ସ୍ଥୂଳ କଳା ଯେମିତି ସ୍ଥୂଳ ଶରୀରଟା ହାଡ଼ ରକ୍ତ ମାଂସ ହେଇଥାଏ ତା ଭିତରେ ସୁଫଳ ଶରୀର ଅଛି ବୁଦ୍ଧି ମନ ଇନ୍ଦ୍ରିୟ ପ୍ରାଣ ଏହାକୁ ସବୁ ସୁଖ ଶରୀର ତିଆରି ତା ଭିତରେ କାରଣ ଶରୀର ବୋଲି ଆଉ ଗୋଟେ ଅଛି ଏ ସବୁଗୁଡାକର ଯେ କାରଣ ଆଉ ତା ଭିତରେ ଆମ ସ୍ୱରୂପ ରହିଛି ଆମ ସ୍ୱରୂପ
ଚେତନା ବିଚ୍ଛୁରିତ ହେଉଛି, ଦୀପରୁ ଆଲୋକ ବିଚ୍ଛୁରିତ ହେଲା ଭଳିଆ ଆମ ସ୍ୱରୂପରୁ ଚେତନା ବିଚ୍ଛୁରିତ ହେଉଛି, ଚେତନା ବିଚ୍ଛୁରିତ ହେଉଛି। ସେ ଚେତନା ଇତ୍ୟାଦି ହଉ କାରଣ ଶରୀର ସୂକ୍ଷ୍ମ ଶରୀର ସ୍ଥୂଳ ଶରୀର ଇତ୍ୟାଦିକୁ ଜୀବନ୍ତ କରି ତୋଳୁଛି, ଇତ୍ୟାଦିକୁ ଜୀବନ୍ତ କରି ତୋଳୁଛି। ସ୍ଥୂଳ ଶରୀରରେ ଭାତୁଡ଼ିଟିଏ ଉଠିଲା, ସେ ଭାତୁଡ଼ିଟା ମଧ୍ୟ ଜୀବନ୍ତ ହେଇଯାଉଛି। ତାକୁ ଚିମୁଟିଲେ କାଟିବ, ଛୁଞ୍ଚି ଫୁଡ଼ିଲେ କାଟିବ, ଖାଇଲେ ରକ୍ତ ବାହାରିବ, ଖଣ୍ଡିଆ ହେଲେ ଭଲ ହେଇଯିବ, ଚେତନା ଅଛି ତାର। ଆଗୁଟେ ଯଦି ଦେହରୁ ବାହାରିଲା ଏଇଟା ପିଲା ଦିନ ନଥିଲା, ମାଂସର ଆଗୁଟେ ବାହାରିଲା ଏତେ ବଡ କେତେ ବଡ କି ଛୋଟ ଦେଖି ବଡ ନାହିଁ ବୟନ ଭଳିଆ, ସେଇଟା ମଧ୍ୟ ଚେତନା ବଡ ଘାଟେ ବାହାରିଲା, ସେ ଗୋଟେ ଦେହରୁ ଅଲଗା ହେଲେ ଗୋଟେ ବାହାରିଲା, ସେ ମଧ୍ୟ ଜୀବ ଜୀବନ୍ତ ସତ୍ତା ହେଉଛି ନା ଏଇ ଯୋଉ ତିଆରି ଏ ଚେତନ ସତ୍ତା ଏ ତିନିଟା ସ୍ତରକୁ ଜୀବନ୍ତ କରି ତୋଳୁଛି। ସେଇ ସ୍ୱରୂପ ଆମର ବାସ୍ତବ ସ୍ୱରୂପ ସେ ଏ ତ୍ରିଲୋଟିଆକୁ ଧାରଣ କରି ପୋଷାକ ପୋଷଟିକି ଧରିଦ୍ୱାର ଭଳିଆ ଜାଣିଯାଏ, ସେ ଘୁଞ୍ଚିଲେ ପୋଷଟି ସହ ଘୁଞ୍ଚିବ, ଆମେ ମଧ୍ୟ ଘୁଞ୍ଚିଲେ ଯାକୁ ଧରିକିରି ଘୁଞ୍ଚୁଛେ ଗୋଡ଼ ହେଲେ ଗୋଡ଼ଟା ମାଡ ହେଇଯାଇଛି ଫୁଟି ଯାଇଛି ଚାଲି ହଉନି, ଗୋଡ଼ଟା ଘରେ ଥୋଇ ଦେଇକିରି ଆମେ ଯିବା ଏଇଟା ସମ୍ଭବ ହଉନି, ଗୋଡ଼ଟା ଦରଜ ଅଛି କି ଆଘାତ ଲାଗିଛି ଆଉ ଗୋଡ଼ଟା ଏଠି ଥାଉ ଆମେ ଚାଲୁ ଯିବା, ଗୋଡ଼ଟା ନ ମିଳିଲେ ସେଟା ତ ଗୋଟେ ପରମେଣ୍ଟ ଦିଲ ଚାଲି ହଉଛନ୍ତି ନ ଚାଲୁ ସବୁ ଟିକିରି ନେଇଗଲେ ଗୋଡ଼ଟା ଏଠି ରଖିଦିଅ ଆମେ ଟିକି ନେଇଯିବୁ ଘରକୁ, ସେ ଗୋଡ଼ଟା ରଖିଦେଇକି ନେଇଯାଇପାରିବ, ଜୁହାର ଗଲେ ସେଠି ଜୁଆରେ ଗଲେ ଧରିକିରି ଯିବ ସେ ଭଳିଆ ଏକାଙ୍ଗ ହେଇଯାଇଛି ଯେ ଆମ ମନ ତ ଗ୍ରହଣ କରାଯାଇଛି ସବୁଗୁଡାକ ଗୋଟେ ମୁଁ, ଆମେ ଚାରିଟା ଭିତରେ ରହିଲା ଗୋଟେ ମୁଁ ତିନିଟା କୋଷ ଯାଉ କରି ପଡ଼ିଛି ଖୋସା ଖୋସା ତିନିଟା ବଣ୍ଡା ଖୋସା ଗୁଡାକ ଆଣିକି ଯିବା ଏଟା ମାୟାର ପ୍ରଭାବରେ ହେଉଛି, ଖୋସା ଗୁଡାକ ଆଡ଼େଇ ତା ଭିତରୁ ସେ ଅଲଗା ରହିବା ଆଉ ଉପରେ ଖୋସା ଘୋଡ଼େଇ ନ ହବା, ଏଟା ହେଲା ସ୍ୱସ୍ୱରୂପ ବା ମୁକ୍ତି ବା ମୁଖ୍ୟ, ୟାରେ ନା ମୁଖ୍ୟ ୟାରେ ନା ମୁକ୍ତି, ଆଉ ଖୋସା ଭିତରେ ତିଆରି ମାନେ ଦେହ ତିଆରି ହବନି, ଏଇଟା ହଉଛି ମାନବ ଜନ୍ମର ଉଦ୍ଦେଶ୍ୟ। ଭଗବାନ ଏଇଠି ନିମନ୍ତେ ଏ ବିଶ୍ୱ ବ୍ରହ୍ମାଣ୍ଡ ତିଆରି କରିଛନ୍ତି, ବାରମ୍ବାର ଏ କଥା ଆଲୋଚନା କରୁଛୁ ହଜାର ଥର, ଏଇଟା ଆମ ଭିତରେ ପିଇ ଯାଉ ଏ ଧାରଣା ଯେଉଁ ସୃଷ୍ଟି ହଉ, ପ୍ରଭୁ ମୋତେ ସୃଷ୍ଟି କରିଛନ୍ତି ମୁକ୍ତି ନିମନ୍ତେ ଭୋଗ ନିମନ୍ତେ ନୁହଁ ବନ୍ଧନ ନିମନ୍ତେ ନୁହଁ, ମୁଁ ଗୋଟେ ଭଲ ଭଗ ଖାଇ ପିଇ ମୌଜ ମଜଲିସ କରି ଭୋଗ ବିଳାସ କରି ଆଉ ଗୋଟେ ହଉଛି ଖୋସାକୁ ମୋଟା କରୁଛି, କିନ୍ତୁ ଭଗବାନଙ୍କର ଇଚ୍ଛା ଯେ ଇଏ ମୁକ୍ତ ହେଇକିରି ଆସୁ, ଖୋସା ନିରାବୃତ ହେଇକିରି ଅନାବୃତ ହେଇକିରି ଆସୁ ମୋ ପାଖକୁ, ଆଉ ଖୋସା ସହ ଭଗବାନଙ୍କ ପାଖକୁ ଜାରି ହେବ, ଖୋସାଟା ଭଗବାନ ପାଖରେ ପହଞ୍ଚିବ ଏମିତି ପଚାର, ସେଇଟା ହିଁ ରହିଯିବ। ତେଣୁ ସେଇ ଖୋସାବିହୀନ ଅବସ୍ଥା ଆମ ଉପରେ ଖୋଳଟି ଅଛି କୋଷଟି ଅଛି, ଏଇ ବିହୀନ ଅବସ୍ଥା ଆମର ଆବଶ୍ୟକ, ତାର ନାମ ସେଥି ନିମନ୍ତେ ନାନାବିଧ କର୍ମ କରି ଜ୍ଞାନ ଲାଭ କରି ଭଗବତ ଜ୍ଞାନ ଉପସ୍ଥିତ ହେଲେ ସେଟା ସହଜ ହେଇଛି, ଭଗବତ ଜ୍ଞାନ ଉପସ୍ଥିତ ହେଲେ ଯଦି ଆମର ଭଗବତ ଜ୍ଞାନ ମୁକ୍ତ ହେଇଯାଇଛି, ବ୍ରହ୍ମ କହିଲେ କି ପଦାର୍ଥ କ'ଣ ଆମେ କିଛି ଧାରଣା କରିପାରୁନୁ, ଭଗବାନ କହିଲେ ଆମ ପାଖରେ ପ୍ରତିବାଦୀ ଦୁଶୁଛି, ଭଗବାନଙ୍କର ପ୍ରକୃତ ବିଗ୍ରହ ଆମେ ଧାରଣା କରିପାରୁନୁ କଳ୍ପନା କରିପାରୁନୁ, ଆମେ କଳ୍ପନା କରିପାରୁନୁ
ତତ୍ୱଯଜ୍ଞ ଯୋଗଯଜ୍ଞ ଓ ଜ୍ଞାନଯଜ୍ଞ ଏମିତି ଚାରିଭାଗରେ ବ୍ୟକ୍ତ ରହିଛି। କିନ୍ତୁ ଭଗବାନ ଜ୍ଞାନଯଜ୍ଞର ପରେ ଆମେ ସେ ଯୋଗଯଜ୍ଞ କଥା କହୁଛନ୍ତି, କାଲି ଯାହା ଆମେ ଆଲୋଚନା କରିଥିଲେ। ଜ୍ଞାନଯଜ୍ଞ ସେ ତ ସରିଲା, କିନ୍ତୁ ତାପରେ ଆମେ ସେ ଯୋଗଯଜ୍ଞ କଥା କହୁଛନ୍ତି। ଆଉ ଭାବଯଜ୍ଞ କଥା ଆସୁଛି ପରେ ଆସିବ ଭିତରେ, ଗଭୀର ଜିନିଷ ତ ସେଟା ପରେ କରିବେ। ଏଟା ତ ଜ୍ଞାନ କଥା, ସେ ଭାବ ମାପ କାହିଁ ବୁଝେ ଜ୍ଞାନ ତାର କାରଣ ବା ଉତ୍ପତ୍ତି ସ୍ଥଳ ସେଗୁଡିକ କହୁଛନ୍ତି। ଉତ୍ପତ୍ତି ହେଇଗଲା ପରେ ସେମାନେ ଉତ୍ପତ୍ତିର ବାର୍ତ୍ତାଳାପ କହୁଛନ୍ତି। ଉତ୍ପତ୍ତି ତ ହେଇଗଲା ପରେ ଜ୍ଞାନ ସମ୍ବନ୍ଧରେ କଥା କହିବେ ଏ ଅଧ୍ୟାୟରେ, ଜ୍ଞାନର ମହିମା ଜ୍ଞାନର ମୂଲ୍ୟ ଏସବୁ କହିବେ। ହଁ ଆଉ କେତେ ଶ୍ଳୋକରେ ଆମେ କହିବା, ଯାହା ହଉ ଏଇ ଯୋଉ ଯୋଗଯଜ୍ଞ କଥା କହୁଛନ୍ତି, ଯୋଗଯଜ୍ଞ ପ୍ରଥମ ଗୋଟିଏ ବାକ୍ୟରେ କହିଦେଇଛନ୍ତି, ବର୍ତ୍ତମାନ ଆଉ ଗୋଟିଏ ବାକ୍ୟ ପ୍ରଥମେ ଯୋଉ ଯୋଗଯଜ୍ଞ କଥା କହିଥିଲେ, ସର୍ବାଣିନ୍ଦ୍ରିୟ କର୍ମାଣି ପ୍ରାଣ କର୍ମାଣି ଚାପରେ ଆତ୍ମସଂଯମ ଯୋଉ ଗାଧନ ଯୋଗ ଯୋଗ ଅଛି ସର୍ବଦିନ ମଧ୍ୟ ଯୋଗ ଅଛି ଆତ୍ମସଂଯମ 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 ଦ୍ୱାରା ଆତ୍ମା ସବୁତର ଅନେକ ଅର୍ଥ, ଆତ୍ମା ସବୁତର ଅନେକ ଆତ୍ମା ରାମାଶ୍ଚ ଉନ୍ନୟ ନିର୍ଗ୍ରନ୍ଥା ଅତିରୁକ୍ରମେ କୁରୁବନ୍ତି ଅହେତୁକି ଭକ୍ତି ଏତାମୃତ ଗୁଣ ହରି। ଏଇ ଶ୍ଳୋକର ଯୋଉ ଅନେକ ଅର୍ଥ କରିଛନ୍ତି ମହାପ୍ରଭୁ, ତା ଦେହରେ ବର୍ଣ୍ଣନା ହେଉଛି ଆତ୍ମା। ଆତ୍ମା କହିଲେ ପରମାତ୍ମା ଭଗବାନ, ଭଗବାନଙ୍କୁ ଯାହା ଅତ୍ୟ ସମ୍ବୋଧନ କରାଯାଏ, କାରଣ ପରମ ସମୁଦ୍ର ଲାଗିଲା ତ ଆତ୍ମାଟା ଆଉ ତା ଦେହରେ କ'ଣ ଜୀବାତ୍ମା ବଦ୍ଧାତ୍ମ ମୁକ୍ତାତ୍ମ କେତେ ପ୍ରକାର ଆତ୍ମା ରହିଛି ଆତ୍ମସମୁଦ୍ର ଅର୍ଥ। ତା ବାଦେ ଆତ୍ମା କହିଲେ ବୁଦ୍ଧି, ଆତ୍ମା କହିଲେ ମନ, ଆତ୍ମା କହିଲେ ଇନ୍ଦ୍ରିୟ, ଆତ୍ମା କହିଲେ ଦେହ, ଚାରିଟା ଆତ୍ମସମୁଦ୍ରରେ ବୁଝୁଛି। ଆତ୍ମହତ୍ୟା ଆତ୍ମଘାତ ଆତ୍ମପାତ କହିଲେ କାହାର ପତନ ଘଟୁଛି, ଦେହର ପତନ ଘଟୁଛି ନା ଦେହ ଆତ୍ମହତ୍ୟା କହିଲେ କଣ ହବ, ଦେହଟା ହତ୍ୟା ହଉଛି ନା ଦେହଟାର ମୃତ୍ୟୁ ହଉଛି, ଆତ୍ମା କହିଲେ ଦେହ ଏସବୁ। ତ ଆତ୍ମସଂଯମ ଏ ସବୁଗୁଡିକୁ ସେ ସଂଯମ ନ କରେ, ଏ ସବୁଗୁଡିକୁ ସଂଯମ କରେ, ତାର ଯୋଉ ରାସ୍ତା ଅଛି ସେ ରାସ୍ତାରେ ସଂଯମ କରେ, ସେ କଣ କରେ ନା ଏଗୁଡିକୁ ବାୟୁ ଚଳଉଛି ତ ବାୟୁ ତାକୁ ରୋଧ କରିକି ମୁଁ ତାକୁ ଅଗ୍ରାମୀ କରିଦେବି ରୋଗକୁ। ତେଣୁ ଆତ୍ମାର ଚେତନା ଆସିଲେ ମଧ୍ୟ ଯୋଉଠି ଚେତନ ଚେତନ ଥିଲେ ମଧ୍ୟ ଯନ୍ତ୍ରଟା କାମ କରୁନି, ଆଉ ଯନ୍ତ୍ରଟା ଭଙ୍ଗା ଆଉ ଯେମିତି ବିଦ୍ୟୁତ ଶକ୍ତି ସଞ୍ଚାରିତ କଲେ ମେସିନ ତା ଠିକ ଚାଲୁଛି, ବିଦ୍ୟୁତ ବି ଦେଲେ ମେସିନ ଚାଲିଲା, କାହିଁକି ବଲ୍ ତାକୁ ଧର ଦେଖୁନାହାନ୍ତି ତା ପିଲାମାନେ ତା ଭାଙ୍ଗିଦେଲା ଆମେ ଆଉ ସୂର୍ଯ୍ୟ ପିଲା କଣ ଜଳୁଛି, ସେ ବିଦ୍ୟୁତ ଶକ୍ତି ଯାଉଛି ଜଳୁଛି କାଚି ତାକୁ ଖଣ୍ଡେ ନା ଉପରେ ଯୋଉ ଫଳଟା ଅଛି ବଲ୍ର ସେଟା ଭାଙ୍ଗିଗଲା ତାର ଖଣ୍ଡେ ଖସି ପଡ଼ିଛି କଣା ହେଇଯାଇଛି କାଚିଟା, ଆଉ ବିଦ୍ୟୁତ ଶକ୍ତି ଆମେ ସୂର୍ଯ୍ୟ ପିଲା ସେ ଜଳିବ ସେମିତିକା କରିଦିଅନ୍ତି ସେମାନେ। ସେଟା ଦେହ ମନ ଇନ୍ଦ୍ରିୟ ୟାକୁ ନେଇ ତାର କାହିଁକି ନା ସର୍ବାଣିନ୍ଦ୍ରିୟ କର୍ମାଣି ପ୍ରାଣ କର୍ମାଣି ବାୟୁ ତାକୁ ବାୟୁ ଗୁଡ଼ାକୁ ଚଳଉଛି ତ ବାୟୁ ତାକୁ ରୋକି ଦିଅନ୍ତି ସେଠିକି ଯାଏ ନା ସେ ଭଙ୍ଗା ନଗରା ହେଇଯାଏ ଏଭଳିଆ ବୁଝନ୍ତି। କିନ୍ତୁ ଏଠି ଯୋଉ ଯୋଗ କଥା କହୁଛନ୍ତି ଇଏ ଯୋଗ ହଉଛି ପ୍ରାଣାୟାମ ଯୋଗ କୁମ୍ଭକ କୁମ୍ଭକରେ ଯୋଉ ସମାଧି ପର୍ଯ୍ୟନ୍ତ ଧ୍ୟାନ ଧାରଣା ସମାଧି ସବୁ ଆସିଯିବ ତ ସେଇ ସମାଧି ଅବସ୍ଥାରେ ଜୀବ ଏ ସାଧକ ସେ କ'ଣ କରେ ନା ଜ୍ଞାନ ଯୋଗରେ ପାଉଥିବା ବ୍ରହ୍ମ ବ୍ରହ୍ମାନୁଭୂତି ତା ବାଦ ଗୋଟେ ଅଧିକା ପରମାତ୍ମ ଅନୁଭୂତି ସେ ପ୍ରାପ୍ତ ହୁଏ ଏ ଜିନିଷଟି ଆମେ ବୁଝେ। ତେଣୁ ଯୋଗ ଯଜ୍ଞକୁ ପ୍ରାଣାୟାମ ଯୋଗ ଯୋଗ ଟିକେ ଅଲଗା କରେ, ଆତ୍ମସଂଗମ ଯୋଗକୁ ପୂର୍ବରୁ କରିଛନ୍ତି ଏଇ ପ୍ରକାର ଭାବରେ କହି ପରବର୍ତ୍ତୀ ବାକ୍ୟରେ ଭଗବାନ କହୁଛନ୍ତି ଅପରେ ନିୟତାହାରା
যজ্ঞ ক্ষয়িত কর্ম সাহার অপরে নিয়তাহারা প্রাণান প্রাণে সুযুগতি সর্বে পেটে যজ্ঞ যজ্ঞ ক্ষয়িত কর্ম সাহার ভগবান আমি সারি নাহি ভিন্ন ভিন্ন সাধনা সম্পন্ন কর্মীগণ যাজ্ঞিকগণ যাজ্ঞ হলে কেবল অগ্নিরে ঘুর্তা হচ্ছে কথা এটা চিন্তা করুন কে প্রাণরে অপানকু আহতি দৌছে কে অপানরে প্রাণকু আহতি দৌছে এটি প্রতীক উপলক্ষ এটি যজ্ঞটা হচ্ছে উপলক্ষ অগ্নিরে ঘৃত যেমনি ভস্মীভূত হয়েযাচ্ছে ঘৃতর সত্তা রুনি এমনি অপান বায়ুরে প্রাণবায়ুর সত্তা রুনি কোটি মনর সত্তা রুনি কোটি চেতনার সত্তা রুনি চেতনা বিলোপ হবনি কিন্তু কাম করবনি ভগবান বিদ্যুৎ কাম করা এসব যজ্ঞ শব্দের এ হচ্ছে তাৎপর্য এটি বলছে ভগবান যজ্ঞ চেষ্টা করছেন এটি হচ্ছে ইথি যে কুমি এটা শেষ ইয়াপরে আহবেনি ইথি কোণ কুছেন যে অপরে নিয়তাহার অপরে অন্য মানে আউ কতক যোগী অছন্দ অর্জুন যোগী শব্দ যজ্ঞ শব্দ গুড়া সব ভিন্ন ভিন্ন অর্থরে ভিন্ন ভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন অর্থরে ব্যবহার হয়েছি যেহেতু অতি সংক্ষিপ্তরে কুহাচ্ছি আর তো পরম দার্শনিক মানক পাই ভাষা সেমানে বুঝবে তেমন যোগী শব্দ কহিলে আমি সে অষ্টাঙ্গ যোগ বুঝিব দিয়া কিন্তু যোগী শব্দর ভক্ত মধ্যে যোগ অর্জুনকর বিষাদ মধ্যে যোগ নাকি অর্জুন বিষাদ যোগ কেমিতি অর্জুন বিষাদ অঙ্গ বসিকি দুঃখ কলে কান্দিলে যে অশ্রুপূর্ণা কুড়ে জন কান্দিলেনি আর কম বলে অর্জুন বসে কান্দিলে যে সেটা বলে গোটে যোগ অর্জুন বিষাদ যোগ কি অর্জুন বিষাদ যোগ কাইকি হবনি অর্জুন বসে কান্দিলে বুলি তো ভগবান বতাইলে ন কান্দিলে কি থোড়ে কি তা কইথান্তে অর্জুনকর বিষাদ যদি আসিনথান্তা কি কাই কান্দুছ অর্জুন আজ্ঞা মোর কুল কুটুম্ব সমস্ত মতো নিজ হাতে মারিবাকু পড়ব মুড়া পিলাদিনে কাকুছিলি বেল করুছিলি চকলেট খুবি ওগুড়াক সবু দুর্যোধন দুঃশাসন সেখানে সমস্তে আমার নিজের ভাই আমি গোটে ঘরে চলুছিলু গোটে হাঁড়ির ভাত খাওছিলু একাঠি খাওয়া হয়ে খেলুছিলু আমি সব ভাই ভাই কেউ দেবী কো ভাই তো যেতবে আমার কচুই ভাই তদী মানে ভিন্ন হয়ে একাঠি চলুলে আমি গোটে পরিবারে চলুছিলু সেতবে ভাইর কোটি কোনো সান ভাই বুঝলি না ককেই ককেই বলিকি পুত্রটি গোড়াইবনি পছরে কান্দিবনি তাকে চকলেট খুঁড়ুলু বেল করুলু গাড়ি দৌলু মারুলু পাঠ পড়ুলু যোগা তো মো হাতের মো বদ্ধ করিবি এইটাই কান্দুছি না এটা যেতবে পরিস্থিতি আসিছে তোমাকে করিবাকু হব না আজ্ঞা মু পছে ভিক মাগিকি বাবাজি এই ভিক মাগি চড়িবি মু এগুলা করিপারিব না সেইটা তোমার স্বধর্ম নুহে তবে তার পরিণতিরে বহুত দুঃখ ঘটিব এইসব দুঃখ এতে সমাধি পদ্ম তো যুদ্ধ ত্যাগ করে পড়াইলে ও স্বধর্মরু অলগা হইলে পরবর্তী জন্ম মানুষের তুমি তলকু তলকু পড়াইব বহুত প্রকার দুঃখ তোমাকে ভোগ করিব পড়ব স্বধর্ম ছাড়নি কর্ম কর সেটা তো আরম্ভ হলা কর্ম সাংখ্যযোগ কহিলে তারপরে কর্মযোগ কহিলে তারপরে এটা জ্ঞানযোগ কহুছন্তি আমি চতুর্থ অধ্যায়ে বিষাদ হইবার কিছু অর্জুন যদি বিষাদ ন আসতান্তা তাহলে সে ভগবানঙ্କ ସହିତ যুক্ত হইপারে নথান্ত যেহেতু ভগবানଙ୍କ ସହିତ যুক্ত হওয়াটাকে যোগ কুহযায় এটি বিষাদ হি কারণ হলা অর্জুনঙ্କର তাহলে অর্জুন বিষাদ যোগ অর্জুন বিষাদ যোগ বলে পাহা যাহা হল বর্তমানে এজুইঠি কহুছন্তি
যজ্ঞ তথা অন্য মানে অপরে অন্য মানে নিয়তাহারা আহার নিয়ন্ত্রণ পূর্বক প্রাণকু প্রাণরে আহুতি দিয়ে প্রাণ প্রাণে সুযুহতি প্রাণকু প্রাণরে আহুতি দিয়ে দিয়ে এটি তারপরে অন্য কথা প্রাণ প্রাণে সুযুহতি কম যার তাৎপর্য কম ইয়ে করছি খাদ্য সংযম করে আহার সংযম করে প্রাণকু প্রাণরে আহুতি দেব যে প্রাণকু প্রাণরে আহুতি দেব মানে প্রাণ বলে তো সব করা প্রাণ বলে তো সব গলা আর প্রাণটাকে কেমন প্রাণ রয়েছে চুটি আহুতি দৌছি দু আহুতি দিয়ে গেল প্রাণটা বলে তো মরলা আর প্রাণ নাই নাই অর্জুন গোটে প্রাণ সিনা পুড়া আর গোটে প্রাণ অছে প্রাণ প্রাণ শুধু কম বুঝিপারি কি গোটে প্রাণ সিনা পুড়া আর গোটে প্রাণ অছে দুইটা প্রাণ কথা কোথায় না প্রাণ প্রাণে শু দুই অগ্নি গোটে কিছু প্রাণটা হচ্ছে অগ্নি প্রাণটা হচ্ছে গুরুত্ব কিন্তু ঘুরতটা সিনা পড়া নিয়াটা কুয়াড়ে কি বসে যাচ্ছি বুঝলি কি তুমি মরিনি এমনি গোটে সন্ধে জিনিস হয়ে ধরছি কম বুঝি হচ্ছে কি এই বাটরে বুঝি উঠ প্রাণটাকে যদি আহুতি দিয়া হয়েগলা আমি কহুনি যে প্রাণ প্রাণ আহুতি দেলে তাহলে প্রাণ দেলে সে আর মৃত্যু হলা না না এটা মৃত্যু কথা নাই প্রাণটাকে দুইটাকে প্রাণ গুহা হচ্ছে প্রাণর দুইটা স্বরূপ কিছু গুহা হচ্ছে গোটে স্বরূপ হচ্ছে অগ্নি আহুতি দিয়া হচ্ছে না আহুতি অগ্নি রূপ তো অগ্নি রূপক প্রাণরে গুরুত্ব রূপক প্রাণকু আহুতি দিয়া হচ্ছে গুরুত্ব রূপক প্রাণটা লোপ পাইগলা জড়িগলা কিন্তু অগ্নি রূপক প্রাণটা কুয়া যাব অছি কম বুঝিপারে না তেমন মরে যে প্রাণ তো অছি অগ্নি রূপক প্রাণ অছি আচ্ছা যাহা হোক ইয়ার রহস্য আমি বহু পূর্বর আলোচনা করেছি পূর্বে শ্রীমদ ভাগবতীয় আলোচনারে যেতে বিশার্দ তত্ত্ব ভগবান কহিছন্তি এসবু লক্ষ্মণকে ধরলে তো যাইকি ভগবত বস্তু ধরব সর্ব বিসর্গ নয় কি বিসর্গ তত্ত্বকু কহুছন্তি বিসর্গ বলে কোন কি জীব জগতর বিকাশ জীব জগতর বিকাশ সর্ব বলে কোন জড় জগতর বিকাশ প্রাণী নথিলে নহেলে মাটি পানি পহড পাহাড় পর্বত নদী নাল সাগর চন্দ্রমা সূর্য চন্দ্র সবুগুড়া তিয়ে নেইথিলা ঘরুতে ত্যাগ করিদেলে সে ভিতরে তো রহিনাহান্তি ঘটা প্রতিষ্ঠা হয়ে আর কোণ তালা পরি কি রয়েছে রব ভম দিয়া হয়েছে ইলেকট্রি ফিলেকট্রি সব কাম হয়েছে আর কাহিঁকি সে ঘরকু যাও নহ না আসি মিলুনি প্রতিষ্ঠা করিব বুঝাম তো শয়ন এটা কোণ করুন শয়ন কাম এ চতুর্মাসিয়া পড়ি গেছি চতুর্মাসিয়া বলে কম জিনিস করছো চতুর্মাসিয়ারে গ্রহ প্রতিষ্ঠা করিব কমনি চতুর্মাসিয়াটা করলে তো করিবি কাল অশুদ্ধ পড়ি গেছি কাল অশুদ্ধ পড়ি গেছি আর ওই কাল অশুদ্ধ গলে গোটে ভালো তিথি পাইলে তো গ্রহ প্রতিষ্ঠা দিব শুধু ন তো তারপরে সে ঘরে আমি রহিলা সেতিক দিন পর্যন্ত ঘরটা যেমিতি অছি সবু কাম করেছি কিন্তু কেই নাহান্তি তার ভিতরে তালা পড়িছি সেমিতি ব্রহ্মাণ্ডটি তৈরি হয়েকি রহিলা জীব জগত নাই গোটিয়ে প্রাণী কিছু দেখি হব না এটাকে কুহযায় সর্ব এটা তৈরি সিস্টম না তা ভিতরে জীব জগত র সৃষ্টি বিসর্গ প্রাণী সব কেমিতি হলে সেতিকি বেড়ে এই বাক্যটা আসুছে যেটা গোটে জটিল গভীর বাক্য বেদ বাক্য ভরিয়া উপনিষদ বাক্য ভরিয়া আমি সহজরে তাকে বুঝলু শেষ জীব বিবর প্রসূতি জীব সৃষ্টি হলা প্রাণে ন ঘুষে ন গুহা প্রবিষ্ট
ছয়শ জীব জীব ই জাত হলা কেমি জাত হলা হো তো জীব জাত হলা এটি মনুষ্যকে উপলক্ষ্য দিয়ে বাক্যটি কুহাইছে কিন্তু প্রকৃতিরে প্রকৃতরে জীব কণা চেতন কণা জীবন্ত কণিকা চিত কণিকা চেতনার কণিকা ধারণা করলে পড়ব অপার অনন্ত সংখ্যায় গুরু এতে ক্ষুদ্র যে কহিহবনি আম স্বরূপ গুলি কোজব সেইটা যে স্বরূপ কথা আমরা আলোচনা করবে সেইটা এই আত্মটা এই ভিতরে যে আত্ম আমাদের যে নিষ্ঠা আছে কেড়ুটে আলু ভাজাতে না শাল গ্রাম ভাজাতে কেমন বালাগ্র শতভাগস্য শতস্য সহস্রস্য চ জীব সূক্ষ্ম স্বরূপোয়ম সংখ্যাতীত হি চিত কণ চেতনার কণিকাটি তার স্বরূপ হলা চেতনার কণিকাটি যেমি ধূলি কণাতে আম ঘর ভিতরে কেতে ধূলি কণা উড়ুছি ঝিউ জঙ্গলে ঘর ওড়াইকি পড়াইলা ভর্তি হয়েগলা ঘর হাত ধূলি কণা আমি তো কাই গোটিয়ে দোষুনি না দোষুনি চার যদি কণা হয়েযাইব সে গোটে খরা টিকে পড়ুব সে খরা যেতে যাচ্ছি সেটি কতটা ধূলি কণা উড়ুছি বা দৃশ্য এখন চাল ঘরে আমি জীবন ব্যক্তি হয়েছি তো আমার এই অনুভূতি অছি আর যে বর্তমান দেখবাকে চাহুচান তাঙ্কর আজবেস্টস ঘর হয়েছে সে গোটে কণাটি করতে হবে যে চেতি কণিকা দেখবাকে চাহুচান গলে খরা পচিলে যে ধূলি কণা তো বহুত বড় জিনিসটে বহুত বড় জিনিসটে শীত কণা তো ধূলি কণা মানে বহুত হলে গোটে গুণরে বেশি বড় হব শীত কণা এলে ছোট তার উপরে সে পানি ফানি টিকে বুলিবি সে পানিটা মোটালিয়া হয়ে সেইটা তার চেতন শক্তির প্রভাবরে সেইটা মধ্যে ঝিম উঠে আমি আমার মা পেটু গলু মা পেটু কেমিতি গিয়ে গলু আলু দুই ভাজা না শাল গ্রাম ভাজা আনিকি গলু সেই চিতকণিকা চিতকণিকার উপরে মাতৃগর্ভকু গলু তার উপরে মাতৃগর্ভর কিছু লাল অংশ কি জলীয় অংশ লাল অংশ গোটা হলে না জলীয় অংশ টিকে গড়ি হওয়ার ফলে এটা চেতন জিনিসটা তো সে চেতনা সঞ্চারিত ইহার তো স্বভাব হচ্ছে চতুর্দিকু চেতনা বিচ্ছুত করিবা যদি টিপুজে জলে দেলে চারিআড়ু আলো ফোপাড়ব যদি সূর্য চারিআড়ু কিরণ ফোপাড়ুচ্ছন্তি নাকি বিচ্ছুরিত করুচ্ছন্তি বলে ফোপাড়ুচ্ছন্তি আউ কোন আম ভাষারে নহেলে আমি বুঝিপারি বিচ্ছুরিত কহিলে আমি বুঝি অনেক বুঝি ফোপাড়ুচ্ছি চারিআড়ু বুঝলে বুঝি হয়ে যাবে এটা ব্যবহার করো সামান্য সেমিতি চিতকণিকাটা চারিআড়ু চেতনা চেতনা বলে কোন জীবন্ততা ফোপাড়ুচ্ছি হলে তা যেহেতু পানি দিকে গড়ি হয়েছিলা সে পানিটা গোটে ই টাইপ্র পানি দিয়ে সেইটা আমাদের জি উঠিলা জি উঠিল সে গড়িলা মোটা হলা লাল আকার ধরলা তারপরে আউ কোন লহুড়ি আকার হলা তারপরে আউ কোন টিকে হলা এটা কিন্তু মাংস আকার হয়ে গেল সেটা অন্ডা আর অন্ডা আকার হলা আর অন্ডা ভিতরে যেমিতি লাল রস থাকে সে ধীরে ধীরে মাংস হয়েছে অন্ডা সিদ্ধা কে ন দেখিছি কে ন জানিছি কার ঘরে ন হচ্ছে সেমিতি হইবে কঞ্চা অন্ডা মা পেটর তাঁতি বাজি করে সিদ্ধা অন্ডা হইগলা আর তো এই ভয়া হে তা দেহ আমার হাত গোড় সুখে কাহিঁকি বুঝলে সে চিত্তকণিকা তার বাহার পথে জলটা বড়ি হয়েছি সে জলীয় অংশরে কারণ শরীর অছে সূক্ষ্ম শরীর অছে স্থূল শরীর তৈরি হওয়া বাকি আছে নাকি চলছে সূক্ষ্ম শরীরে আখি থিবারু এগুলো আখি বাহারলা কান থিবারু কান শ্রবণেন্দ্রিয় অছে কান বাহারলা এমনি মা পেটে কিন্তু বিসর্গ তত্ত্ব অনুসারে সৃষ্টির প্রারম্ভরে ব্রহ্মাণ্ড যেতেবেলে এই ব্রহ্মাণ্ডকে
বিহারি বলে অন্ধকারে ছিল, জীবন সঞ্চারহীন ছিল, সেতবে কোটি কোটি চিতকণিকা কৌশি প্রাকৃতিক পরিবর্তন রে বা ঈশ্বর ইচ্ছা রয়ে দেহ লাভ কলে, এমনি পানি টিকে লাল টিকে বড়ি হয়েছিল দেহ লাভ কলে, যেত দেহ লাভ কলে তার যে বাহার অংশটা মানে চিতকণিকা বাদে তার যে আবরণটা কোষাটা সেটা জীবন্ত হলা, সেই জীবন্ত তার অভিবৃদ্ধিটা কু মেন্টেন করিবা পেঞ্জি অক্সিজেন দরকার। অক্সিজেন দেহর কোনো প্রকার অসুবিধা থাকলে সালাই নাহলে মুমূর্ষ অবস্থায় আগে অক্সিজেন আগর কিছু সময় সে দেহটাকে বঞ্চিয়ে রাখিব, দেহর তাপ রক্ষা করিব, তেণু যেতবে অক্সিজেন দরকার হলা সে জীবকণিকা উপরে যে লাল টিকে বড়ি হয়েছিল সে লালরে জড়ে কণা হলা, জড়ে কি গোটে কণা হলা, কেতক জীব অনেক গোটে কণা, সে কণাটা গোটে বাহার বায়ুমণ্ডল পবন প্রবেশ কলা, সে যে পবন প্রবেশ কলা ଆଉ ବାହାରି ଆସିଲା ଅମ୍ଳଜାନ ସରିଗଲା ପଳେଇ ଆସିଲା, ପୁଣି ନୂଆ ବାୟୁ ବସିଲା ନୂଆ ଅମ୍ଳଜାନ ବସିଲା, ସେ ଅମ୍ଳଜାନ ଖର୍ଚ୍ଚ ହେଇଯିବ ପୁଣି ଆଉଥରେ ବାହାରି ଆସିଲା, ତେଣୁ ଆବଶ୍ୟକ ହବାର ଅମ୍ଳଜାନ ଫେର ବସିଲା ନାଇକି, ଅମ୍ଳଜାନ ସରିଗଲାରୁ ବାହାରି ଆସିଲା, ଏମିତି ସେ ଭିତରେ ପବନଟା ଯାହା ଆସ କଲା, ହେଲେ ସେ ପବନଟାକୁ ଠେଲି କାଢ଼ିବ ପୁଣି ଭିଡ଼ି ପୁରେଇବ ପୁଣି ଠେଲି କାଢ଼ିବ ପୁଣି ଭିଡ଼ି ପୁରେଇବ, ଏଇ କାର୍ଯ୍ୟଟା କରିବା ପାଇଁକି ଶକ୍ତି ଦରକାର ହେଲା, ଶକ୍ତି କୋଉଠୁ ଆସିବ, ତା ତଳକୁ ପାଟି ଚାଲା ହେଇଗଲା, ସେ ଲାଳୁଆ ଔଷଧରେ ଜୀବକଣାର ଗୋଟେ ପାଟି ଖୋଲିଲା, ପାଟି ଖୋଲିଲା ସିଭାତେ ଆହାର ବସିଲା, ସେ ଆହାରଟା ଭିତରେ ପୋଡ଼ିଲା ପାକ ହେଲା, ପୋଡ଼ୁଛି ନା ଅଗ୍ନିପରା ପାକ ଅଗ୍ନି ଅଗ୍ନିରାଞ୍ଜ ଯାହାର ଭଲ ଚିହ୍ନ ହଉନି କଣ ହେଇଯିବ ଅଗ୍ନିକାଞ୍ଜ ହେଇଯିବ ନା ଅନୁଗୁଳକୁ ଯାହା ଖାଇଲେ ଚିହ୍ନ କରୁଛି ଆମ ଅଜାଗର ପଣ୍ଡାର ପ୍ରଖର ଅଗ୍ନି ମହାବିଶ୍ୱାସ ସୃଷ୍ଟି ହେଲା ତେବେ ଏଇ ଯୋଉ ଆହାରଟା ଗଲା ସେ ପରିପାକ ହେଇକିରି ନିଶ୍ୱାସଟାକୁ ଠେଲିଲା ଟାଣିଲା ଠେଲିଲା ଟାଣିଲା ଠେଲିଲା ଟାଣିଲା, ଏ ଠେଲିବା ଟାଣିବା କାର୍ଯ୍ୟ ପାଇଁକି ଆହାରର ଆବଶ୍ୟକ, ଏ ପ୍ରାଣବାୟୁ ଅପାନ ବାୟୁକୁ ଯୋଉଟା ବାହାରିଲା ସେଟା ହେଲା ପ୍ରାଣବାୟୁ, ଯୋଉଟା ଭିତରକୁ ଗଲା ସେଟା ହେଲା ଅପାନ ବାୟୁ, ଏହାକୁ ନିୟମ କରିବା ପାଇଁ ଦରକାର ହେଉଛି ଶକ୍ତି, ସେ ଶକ୍ତିଟା କୋଉଠୁ ବାହାରୁଛି ନା ତାତିରୁ, ସବୁଠି ଶକ୍ତିଟା ତାତି ନା ତାପ, ତାପଟା ହିଁ ସବୁଠି ଶକ୍ତି, ଆପଣଙ୍କର ରେଳଗାଡ଼ିଟା କେମିତି ଚାଲୁଛି, ପାଣି ଗରମ କରି ଆମେ ଚଳୁଥିଲା ନା ଷ୍ଟିମରେ ତାପ, ବର୍ତ୍ତମାନ ପେଟ୍ରୋଲ ସବୁ ଅଗ୍ନି କେରୋସିନରେ ଚାଲୁ ଅଗ୍ନି, କାଠ କରିଲେ ଅଗ୍ନି, ବଡ଼ କାରଖାନା ଗୁଡ଼ାକ କାଠରେ କରୁନି କି, କାଠ ଆଜିକାଲି ଅଭାବ ହେଇଗଲା, ବିରାଟ କାରଖାନା ଆସ୍କାର କାଠ ନା ଆଉ କାଠ ମୁଣ୍ଡା କାଠ ଗଣ୍ଡି ସବୁ ତା ଦେହରେ ଟ୍ରମ୍ପ ଟ୍ରମ୍ପ କରୁଥିଲା, ସେ ଅଞ୍ଚଳରେ କାଠ ମିଳୁଥିଲା ବନ୍ଦ ବନ୍ଦ ଥିଲା, ତେଣୁ ସେ କାରଖାନା ବ୍ୟବସାୟ ହେଇଥିଲା, କାଠ ଏଠି ଅଭାବ ନାହିଁ ଚିନି କାରଖାନା, ବର୍ତ୍ତମାନ କେଉଁଥିରେ ଚାଲୁଛି କହିପାରିବେନି, ସେ ଇଞ୍ଜିନ ଅଛି କି ନ ଅଛି କାଠର, ଗୋଟେ କାଠ ଗୋଟେ କୋଇଲା ଗୋଟେ କେରୋସିନ ଏଗୁଡ଼ା ତ ଆଉ କ'ଣ ଏଇଥିରେ ହିଁ ଚାଲୁଛି, ଆଉ ଆପଣମାନଙ୍କ ଭିତରୁ କିଏ କୋଇଲା ଗାଡ଼ିରେ ବସିଛନ୍ତି ବସ୍ ବସ୍ କାର୍ ଦେଖିନଥିବେ, ଆପଣଙ୍କର ମନେ ଅଛି ସମରେନ୍ଦ୍ର ମନେ ଅଛି ଶୁଣିନାହାନ୍ତି, ଶୁଣି ହଁ କିନ୍ତୁ ଆପଣ ଦେଖିନଥିବେ ପୁରୀ ଦେଖିଛନ୍ତି
48 49 বেলকু কা ভাগ্য উঠে হ্যাঁ ঠিক পছপটে গোটে ডালা থাক সামনার ইঞ্জিনের সে ক্লিপ তানা ক্লিনর কী টিকি এই পর্যন্ত ক্লিনর সব সিট না ক্লিন করব বলে চুলাটা ক্লিন করব তা পাউশ কু ঝাড়ি যাও নয় কইলা করব ডালা পছপটে আছে কইলা বদলে যা হোক সবুঠি তাপ দরকার বর্তমান মহাকাশক যাওয়া রকেটে মধ্য ইউরানিয়াম উড়িকি অগ্নিজাত কলে ইউরানিয়াম অগ্নি সে ভয়ঙ্কর ভীষণ অগ্নি রাক্ষস অগ্নি তাপ দরকার আমি যেতবে খাই পকাউছে খাই পকাইলা পরে আমার দেহর টেম্পারেচর বড় তাপ আমার বড়ছে ঝাল ঝাল বড়ছে এলা তো এই তাপ শক্তিটা এই পবনকে নিয়ন্ত্রণ করছে টু আন্ড ফ্রো মোশন সবুঠি যে যন্ত্রকে আপনার জানত মেশিন কি টু আন্ড ফ্রো মোশন বাহার ভিতর বসবে না কি গোটে সিলিন্ডার কি কোন কবি সকাটে সিলিন্ডার সিস্টম সকাটে ভিতরে সিলিন্ডার থাকবে তাকে ঠেলে দেবো পরে টানি আনবো পরে ঠেলে দেবো পরে ভ্যাকুম করে টানি আনবো এটাও কোন এটা হলে তারপরে চেন ভালো ভাজি সে সব ঘুরে মেকানিক্যাল সিস্টম টেকনিক্যাল হলা আসছি টু আন্ড ফ্রো মোশন রিয়েচর উৎপন্ন করা এবং তারপরে যা সব যান্ত্রিক বা মেকানিক্যাল সিস্টম ইয়ে জগৎ তা কিয়া আর ভগবান যে সৃষ্টি করছেন প্রকৃতি যে সৃষ্টি করছেন তাকে ধরে হি জগৎ চালুচ্ছেন আপনার যেটা বড় মেসিন হু তাকে কম হল তাপ দিয়ে আহার দরকার হচ্ছে কি কাঠ খাওছি কি পড়ুছি কি কয়লা পড়ুছি কি কেরোসিন পড়ুছি কি ইউরানিয়াম পড়ুছি কি ইলেকট্রিসিটি পড়ুছি তার হিতে এনার্জি আছে আর পানি দরকার আর লুব্রিকেশন দরকার তেল এই সিস্টম তো সব দেহ পাই ওড়িয়া চালিছে আপনার লুব্রিকেটিং সিস্টম নহলে এগুলা চালিবনি যে আন্থুরু তেল শুখি হলে পুরা আন্থু তারপরে ছোট পড়ুছে তো দেহর ভার পড়ুছে আর আন্থু যেতে যে দৌড়ুছি পিলাগুলো দৌড়ুছি খেলুছি তেল শুখি হচ্ছে আর তা ভিতরক ইঞ্জেকশন তেল পুরা হচ্ছে না কি অয়েল পুরা হচ্ছে তার ভিতরে এই তিনটা জিনিস লুব্রিকেটিং ক্লিনিং মানে পানি আর ফুয়েল এতগুলো তো চালু ইঞ্জিন আর ওইটা দেহ সিস্টম দেহ সিস্টম ডেভেলপ হয়েছে কোনো এই হিসাবে আচ্ছা তেবে আমি বর্তমান আসলে যে আহার জলিকি পড়িকি তাপ সৃষ্টি করুছি সে তাপ শক্তি বায়ুকু নবা আনিবা করছে এতিকি তো কথা এতিকি কথা করছে এইটু জীবজগতর বিকাশ এই সিস্টমটাকে কতক মনীষী বিদ্বান ধরলে কোণ তোমার দরকার হো না আমি কেমন ব্রহ্ম উপলব্ধি করবু ব্রহ্ম উপলব্ধি বলে কোণ না নেতি নেতি বাক্যের সে সংসার আড়াই দেছেন আমি মধ্যে সংসারটা আড়াই যাওয়া দরকার তবে ব্রহ্ম মিলব জগত কাল এই মায়াময় জগত অছি ব্রহ্ম উপলব্ধি হবনি আউ সে গোটা কঠোর পন্থ পন্থা ধরলে সে কোণ কলে আরে সংসারটা কেমনি ভোগ হচ্ছে না ইন্দ্র মানে ভোগ করছেন ইন্দ্র গুড়াক যেতিকি বলবান সেতিকি ভোগ করিবে অজামর কন্যা যেতিকি খাইব আপন মানে সেতিকি আপনার ভিতরে কে সেতিকি খাইপারিব কি 40 খন্ড রুটি সে খাইপারিব চারি বালতি মকর চাউল খাইপারিব গুড়া সুপরক্ষিত আপন মানে পারিবে ইন্দ্রিয়টা যেতিকি বলবান থিব সে সেতিকি ভোগ করিব বুঝলে না ইন্দ্রিয়টাকে যদি দুর্বল করা যায় দুর্বল হলে ইন্দ্রিয়টা কেমনি বলবান হচ্ছে না শক্তি পাইকি শক্তি কুঠু পাচ্ছি আহার করিকি তাপ শক্তি যোগাউছি তবে ইন্দ্রিয় গুড়া কম করছেন ধর
আহার খুলে দিও। অপরে মেয় তাহারা প্রাণান প্রাণে সুযুহতি, গোটা কথা তো দ্বিতীয়টার তাৎপর্য অলঙ্গা অর্জুন অন্য কেহি কেহি অছন্তি যোগী যুমানে কোন করন্তি না আহার সংযম করন্তি, আহার সংযম দ্বারা ইন্দ্রিয় মানুষ দুর্বল করিছন্তি, ইন্দ্রিয় মানুষ দুর্বল করলে তো সংসার ভোগ বিলাস গ্রহণ করি পারে, সংসার ভোগ বিলাস বন্ধ হলে ব্রহ্মানুভব জাত হয়ে যে সম্পূর্ণ বৈরাগী সংসার যে ভোগ ন করুছে তার মন তুক প্রতি উল্টিলা এইটা এইটা গ্রহণ করুছি বলে মন ইয়ার মাতিছি না, এটা যদি বন্ধ হয়ে ইন্দ্র মানে আর পৌঁছে পেলে তা পাখানে সে তার সে স্থির হয়ে স্থির হয়ে কোন বুঝন্তু টিকে ধরন্তু কথা দেব ইন্দ্রিয় মানে নেইকি পৌঁছুছি বলে তো মন চঞ্চল হচ্ছে, ইন্দ্রিয় মানে নানা প্রকার বস্তু মন পাখে পৌঁছুছি বলতো সে বস্তু গুড়াকে মন চঞ্চল হচ্ছে লিপ্ত হচ্ছে, রূপ পৌঁছাইলা চক্ষু মন স্থির হয়ে সেটি জীব সুস্বাদু খাদ্য পৌঁছাইলা দশটা ইন্দ্রিয় তাকে যোগাউছন্তি, বড় সুন্দর গালিচা ভাইয়া ঘাস হয়েছি পাখুকু বড় সুখ লাগুছি ইন্দ্রিয় যোগাইলা সুখ মনে লাগা সুতরে এটি প্রত্যেকজন সকাল ঘন্টাটে পদচারণ করা রাস্তা কাটে খালি বুড়ি চকটি চকটি করে পাদ গুড়া তঞ্চ হয়ে গেল এইটিকে আসবে এথর মর্নিং ওয়াক করিবা পাইঁ বুঝলে তো মনে আসলে তেমন ইন্দ্রিয় মানে যারা যোগাউছন্তি সেইটা হি মন যাচ্ছি আড়ে যাব তা পাখে তা কিছু সম্পত্তি নাই, মন চঞ্চল হচ্ছে ইন্দ্রিয় যোগাউ পদার্থ মানুষের, ইন্দ্রিয় মানে যদি পদার্থ যোগাই নপারে তাহলে মন কুয়াড়া গতি করবে গোটি জায়গায় স্থির হয়ে রা মন স্থির হয়ে গেলে ভগবত অনুভব যাত বুঝলি এইটা হচ্ছে তার পথ, এই পথরে অপরে নিয়তাহারা আউ কতক যোগ্য অর্থ অর্জুন সেমানে খাদ্য সংকোচন করেনি, খাদ্য সংকোচনর ক্রম কিপরি তো আর ক্রমটা হচ্ছে আমি কেতে পরিমাণ খাওছে পেটরে যেত ধরব সেটি খাওছে আমার বউ আউ খাওনি ফালুটে রুটি খাওছে কিন্তু আউ খন্ডে খা না পেটটা ভর্তি হয়ে গেল পড়া আউ কোথি রহব মতে এমনি বতাউছে নিত্যি নিত্যি হতে আর গোটে চামচ ভাত আউ নেই না গোটে ভাত তো রহবনি পেটটা ভর্তি হয়ে গেল তা মানে আমি পেট ভর্তি হওয়া ভাবে খাওছে কিন্তু ভুজি ভাত পড়িগলে দি পেট খাই দেখছে পুরি সিবি দেখি মোড়া কেমিতি সেটা এলা দেখি ভাইয়া ফুলুচি কি জানে রহিয়েছি তা ভিতরে অবশ্য আমি বিশ্বাস নেই পড়ে মর ফল বদলে ঘরক পড়ে আসি লুগা ন বদলে খটকা করে বুঝে কিন্তু খাই দেছে সেটি সেইটা ছাড়ত যেতিকি আমার আহার যেতেই খাইবা কথা যে মুঠাতে বেশি খাইবো তো মুঠাতে কম খাইবে অভিযোগ করে এটা হল পূর্ণ আহার, পূর্ণ আহার সত কথা কহিব বলে আমি পানি পেয়ে মধ্যে জায়গা রখলু পানি পেয়ে জায়গা রখলু আম পাকস্থলী পূর্ণ হওয়া পর্যন্ত আমি ভোজন করছু এটা আমার অভ্যাসগত হয়েছে এইটা অভ্যাসটা আমি আমার জ্ঞান উদ্যোগ পূর্বর হয়েছে মা পিলা কিন্তু গিড়ে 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 আঙ্গুঠি গুড়িয়ে ভিতরক ভর্তি করে করে বাপি কলা পর্যন্ত বাপি কলা বলে পাটিকে চেপে কিন্তু ঢোকে ভিতরক এটা হল মার স্বভাব মো পিলা বেশি বেশি খাও কিন্তু কাইকি না মুক্ত হয়েছিল সিদ্ধ এটি মোটা হয়েছিল বড়িযুব এটা বাৎসল্যর প্রভাব যেমি পুতনাকে দেখি পকাইলে দশদামা বলে ওহ সকাল কাম চাইছিল বিড়ে সৌভাগ্য মু গোটে লোক কেতে ক্ষীর দিয়ে মো পিলা আউ গোটে ঝিও আসিকি পহঞ্চলা বদি যা
ତାର ଶିଶୁଟି ନଷ୍ଟ ହେଇଯାଇଛି ବୋଲି କହୁଛି। ଏବେ କଣ ଚାରିଆ କ୍ଷେତ୍ର ତଳେ ଛୁଆ ଜନ୍ମ କରିଥିଲା, ୟା ସ୍ତନରେ ପ୍ରଚୁର କ୍ଷୀର, ଆଉ ତାକୁ ରଖିଦେବି ତ ଆମା ତୁ ଆମ ଘର ଛାଡ଼ି କୁଆଡ଼େ ଯିବୁନି, ଏ ଘରେ ମୋର ଯେତିକି ସୁଖ ଯେତିକି ସନ୍ତୋଷ ଯେତିକି ମର୍ଯ୍ୟାଦା ତତେ ସେତିକି ଦେବେ ତ ଝିଅ। ହଁ ମନର ଭାବନା କର, ମୋ ପିଲାକୁ ଦୁଇ ଜଣ ହେଇକିରି ଆମେ କ୍ଷୀର ପିଆଇବୁ, ଏଟା ମାତୃସ୍ୱଭାବ, ମୋରୁ ପଛେ ଖାଉବୁନି ନିଜ ସନ୍ତାନ। ହଁ ତ ସେଇ ଅଭ୍ୟାସ ଆମର ରହିଛି, ସେ ପେଟ ଭର୍ତ୍ତି କରୁଥିଲା, ଆମର ଜ୍ଞାନ ହବା ପୂର୍ବରୁ ଆମେ ପେଟଟା ସବୁବେଳେ ଭର୍ତ୍ତି ହଉଛି, ଆସିଲା ଯଦି ଦୁଇଟା କି ତିନିଟା ଭାତ କମିଗଲା ତ ସେ ଏପଟ ସେପଟ ଲାଗୁଛି ଆଉ ଆଜି ପେଟ ପୁରିଲାନି ଆଉ। ତ ଏଇଭଳିଆ ଆମେ ଭୋଜନ କରୁଛେ, କିନ୍ତୁ ସେ ଯୋଉ ଯୋଗୀ ମାନେ ଯୋଉମାନେ ଆହାର ନିୟନ୍ତ୍ରଣ ପୂର୍ବକ ପ୍ରାଣକୁ ପ୍ରାଣରେ ଆହୁତି ଦିଅନ୍ତି, ସେମାନେ କଣ କରନ୍ତି ନା ସେମାନେ ଆହାରଟାକୁ ନିୟନ୍ତ୍ରଣ କରନ୍ତି। ଆହାର ନିୟନ୍ତ୍ରଣର ବିଧି ଅଛି ଅନେକ, ଆହାର ନିୟନ୍ତ୍ରଣ ଅନେକ ବିଧି ଅଛି। ଚାରି ଭାଗ ଅନ୍ନ ଆମେ ଚୁଟି ଦଉଛେ ନାହିଁ, ଯୋଗୀମାନେ କଣ କରନ୍ତି, କେତେକ ସାଧାରଣ ରୋଗୀମାନେ, ରୋଗୀମାନଙ୍କ ପାଇଁ ତିନି ଭାଗ ପେଟର ଅନ୍ନ ଭାଗେ ଜଳ, ରୋଗ ଭଲ କରି ଦେହକୁ ସୁସ୍ଥ କରିବା ପାଇଁ ବଳ ଯୋଗାଇବା ପାଇଁ ଜଳର ବେଶୀ ଆବଶ୍ୟକ ଅଛି, ତେଣୁ ଆହାର ଭାବେ କମେଇ ଦିଅ, ସେ ଭାଗକୁ ଜଳରେ ପୂର୍ଣ୍ଣ କର। ତିନି ଭାଗ ଆହାର ଭାବେ ଜଳ, ଆଉ ଟିକିଏ ଏହାକୁ ବଢ଼େଇଲେ, ସାଧାରଣ ଭାବ ଟିକେ ବଢ଼େଇଲେ ଚାରି ଭାଗରୁ ପେଟର ଦୁଇ ଭାଗ ଅନ୍ନ ଭାଗ୍ୟ ଜଳ ଭାଗ୍ୟ ବାୟୁ। ଯିଏ ବ୍ରହ୍ମଚାରୀ ହେବାକୁ ଚାହୁଁଛ, ଯିଏ ବ୍ରହ୍ମଚର୍ଯ୍ୟ ରକ୍ଷା କରିବାକୁ ଚାହୁଁଛ, ଭାଗ୍ୟ ଅନ୍ନ ଭାଗ୍ୟ ଜଳ ଭାଗ୍ୟ ବାୟୁ ଭାଗ୍ୟ ଶୂନ୍ୟ। ଯଦି ଗୋଟିଏ ଭାଗ ଶୂନ୍ୟ ଅଛି ଗର୍ଭର, ତାହେଲେ ଆପଣ ରାତିରେ ଭୁଲରେ ସ୍ୱପ୍ନ ଦେଖିବେନି, ସବୁ ରହିଛି ତାର ବ୍ୟବସ୍ଥା। ତ ଏଇ ଯୋଉ ଭାଗ୍ୟ ଅନ୍ନ ଭାଗ୍ୟ ଜଳ ଭାଗ୍ୟ ବାୟୁ ଭାଗ୍ୟ ଶୂନ୍ୟ, ଏଇଟା ଇଏ ଯୋଗୀମାନଙ୍କ ପାଇଁ, କିନ୍ତୁ ଆଉ ପୂର୍ବରୁ ଯୋଉ କହିଲେ ପ୍ରାଣାୟାମ ଯୋଗୀ, ତାର ପାଇଁ ଆଜ୍ଞା ମୋଟେ ଅନ୍ନ ରହିବନି, ଅନ୍ନ ମୋଟେ ରହିବନି, ଧୌତି ପରା କହୁଥିଲେ ଅନ୍ତକୁଟା ଗୁଡା ଧୋଇବାକୁ ପଡିବ ଲୁଗା ଧୋଇଲା ଭଳିଆ, କାହିଁକି ନା ମହିଳା ରହିଲେ ତ ନାରୀ ଘର ସେ ପଶିବ, ଆଉ ଅନ୍ନ କଣ ରହିବ, ସେ ଅନ୍ନ ତ ପଶିବ ଯାଇକି ଭିତରେ ବାୟୁ ଖେଳୁଛି, ଆଉ ପାଇପରେ ମହିଳା ଟିକେ ଆଉ ପାଣି ଯାଉନି, ସେମିତିକା ଅବସ୍ଥା ହବ ତ ବାୟୁ ଯିବନି, ସେଇଠି ବେମାର ହେଇଯିବ, ତେଣୁ ଏବେ ତ ମୁଁ ସେମାନଙ୍କର ଶୂନ୍ୟ ଶୂନ୍ୟ ନାହିଁ, ବହୁତ ଧୁଆ ହେଇଥିବ, ଗୋଳି ହେଇ ମଧ୍ୟ କିଛି ଟିକେ ନଥିବ, ପତଳା ହେଇ କଠିନ ବ୍ୟାପାର ସତେ ଯୋଗର କଥା ଆମେ ସେଗୁଡ଼ାକ ବର୍ତ୍ତମାନ କଳ୍ପନା ଆମେ କରିବା, ଏଇ ପ୍ରକାର ଭାବରେ ସେମାନେ ଆହାରକୁ ନିୟନ୍ତ୍ରଣ କରନ୍ତି। ଯାହା ହଉ ତ ବିଶେଷ କରି ଅର୍ଦ୍ଧେକ ଅନ୍ନ ଏକ ଚତୁର୍ଥାଂଶ ଜଳ ଏକ ଚତୁର୍ଥାଂଶ ବାୟୁ, ଏ ଅବସ୍ଥାକୁ ଆସିଲେ ଯେତେବେଳେ ଅଧା ହେଇଯିବ ଆହାରଟା ପେଟ ପୁରା ଲକ୍ଷ ଅଧା ହେଇଯିବ, ସେତେବେଳେ ଏ ବାୟୁ ପ୍ରାଣବାୟୁ କମି ଆସିବ, କାହିଁକି ଆହାରର ତାପ ସିନା ଏହାକୁ ମେଣ୍ଟେନ କରୁଥିଲା, କମିଟି କରିଦେବି କି ଆହାର ତାକୁ ବଞ୍ଚଉଥିଲା, ତ ଏପର୍ଯ୍ୟନ୍ତ ଆମେ କଣ ଆଲୋଚନା କରୁଥିଲେ କି, ଆଉ ଯେତେବେଳେ ଆହାର କମିଲା ଜାଳେଣୀ କମିଲା ତାତି କମିଲା, ନାଇଁ କି କାଠ ଅନୁସାରେ ତାତି, ଚାରି ଖଣ୍ଡ କାଠ ପଡ଼ିଛି ଚୁଲିରେ ଯେମିତି ତାତି ଉଠିବ ଶିଖା, ଆଉ ଦୁଇ ଖଣ୍ଡ ପଡ଼ିଲେ ଆଉ ଟିକେ ଖଣ୍ଡେ ପଡ଼ିଗଲେ ମିଲିମିଲି ହେଇକି ଲିଭିତ ଯିବ, ତାର ଯେ ଖଣ୍ଡେ କାଠ ତ ଚୁଲିରେ ଜଳେନି, ଦୁଇ ଖଣ୍ଡ ହେଲେ ଗୋଟେ ପ୍ରକାର ଜଳିବ, ଆଉ ଅଧିକା ଖୋଲିଲେ ଖୁବ୍ ଜୋରରେ ଜାଳ ଉଠିବ, ଜାଳ ଉଠିବ, ସେଇଭଳିଆ ତ ହବ, ତେଣୁ ଅର୍ଥକ ଯେତେବେଳେ ଆହାର ହେଇଗଲା ତାତି କମିଗଲା, ଶକ୍ତିକ ତାପଶକ୍ତି ତାପଶକ୍ତି କମିଲେ ଏ ବାୟୁ ଶିଥିଳ ହେଲା, ଯିଏ ଟଣା ଉଠା କରୁଥିଲା ଠଉଥିଲା ଭିତରକୁ ପୁରୁଥିଲା ଠଉଥିଲା କାମୁଥିଲା, ସେ ଧୀରେ ଧୀରେ କମି ଆସିଲା,
ସେ ଯେତେବେଳେ କମିଲା ସେ ଯୋଉ ଦଶ ଭାଗ ହଉଛି ସେ କମିଲେ ଟିକେ ଟିକେ କମିଲେ ସେଇଟା ଯେତେବେଳେ ତାର ପରିମାଣ କମିଲା ଏସବୁ କମିଲେ ଏଗୁଡାକ ଯେତେବେଳେ କମିଲେ ଇନ୍ଦ୍ରିୟ ଗୁଡାକ ଦୁର୍ବଳ ହେଲେ ହଉ କାମ କଲେ ଠିକ ହଉ ଯଦି ଭଲ କରି ଟିକେ ପ୍ରାଣବାୟୁକୁ କମେଇ ଦିଆଗଲା ଆହାରକୁ ଆଉ ସଂଯୋଗ କରିକିରି ଧୀରେ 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 ଛଅ ମାସ ଏଇଭଳିଆ ଆହାର କଲା ବେଳକୁ କଣ ଟିକେ ପ୍ରାଣବାୟୁ ଖାଲି ନାଁକୁ ଯାଉଛି ଆସୁଛି ଜିଞ୍ଚି କିନ୍ତୁ ଇନ୍ଦ୍ରିୟ ଗୁଡାକ ଅକାମୀ ଇନ୍ଦ୍ରିୟ ଗୁଡାକ ଯେତେବେଳେ ଅକାମୀ ହେଇଗଲେ ଆଖିକି ଦୁଶିଲାନି ଦୁଶିବା ଶକ୍ତି ତାର କମିଗଲା କାନର ଶୁଣିବା ଶକ୍ତି କମିଗଲା ସେମାନେ ଆଉ ବାହାରର ଜିନିଷ ନେଇ ପୁରୀ ଦେଲେନି ମନ ପାଖରେ ପହଞ୍ଚି ପାରିଲେନି ଶବ୍ଦ ସ୍ପର୍ଶ ରୂପର ସମ୍ବନ୍ଧ ଆଉ ପୁରେଇ ପାରିଲେ ପହଞ୍ଚି ପାରିଲେନି ଯେତେବେଳେ କିଛି ନ ପାଇଲା ମନ ଚୁପ ହେଇ ବସିଲା ଖ୍ରୀଷ୍ଟ ମାଲ ନାହିଁ ଆଉ କଣ କରିବ ଆଉ କିଛି ପଦାର୍ଥ ନହେଲେ ସେ ତ ବୁଝିପାରିବନି ମନ କେମିତି ସ୍ଥିର ହେଲା ସେଥିରେ ପରମେଶ୍ୱର ଅନୁଭବ ହେଲା ଏ ଅବସ୍ଥାରେ ସେମାନଙ୍କର ଯଦି ପ୍ରାଣ ଜୟ ତାହେଲେ ସେମାନେ ଭଲ ଚରଣାରବିନ୍ଦ ବା ମୁଖ୍ୟ ପ୍ରାପ୍ତ କରୁଛନ୍ତି ତ ବୁଝିପାରିଲେ ଇଏ ହଉଛି ସେ ପଦ୍ଧତି ଅପରେ ପ୍ରାଣ ପ୍ରାଣେ ସୁଜୁହତି ସର୍ବେ ପେପେ ଯଜ୍ଞବିତୁ ଯଜ୍ଞ ଛୈତ କଳମ ସାହା ଅର୍ଜୁନ ଏ ପର୍ଯ୍ୟନ୍ତ ମୁଁ ଯେତେ ଯଜ୍ଞର କଥା କହିଲି ଏମାନେ ସମସ୍ତେ ଯଜ୍ଞବିତ୍ ସାଧକ ସାଧନା ବଳରେ ଭିନ୍ନ ଭିନ୍ନ ଉପାୟରେ ସାଧନା କରି ସମସ୍ତେ ବ୍ରହ୍ମ ଜ୍ଞାନ ଲାଭ କରିଛନ୍ତି ବ୍ରହ୍ମ ଦର୍ଶନ କରିଛନ୍ତି ଓ ମୁଖ୍ୟ ଲାଭ ହେଇଛି ସେମାନଙ୍କର ଏଇ ତଳ ପାଦରେ ଭଗବାନ କ'ଣ କହୁଛନ୍ତି ଆସନ୍ତାକାଲି ଆଲୋଚନା କରିବା ଏତିକିରେ ଆଜି କଥା ବିଶ୍ରାମ।